আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। ওয়েলকাম টু শঙ্গার রান্নাঘর। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মজাদার বাঁধাকপির পাকোড়া। বিকালের নাস্তা হিসেবে শীতকালে খাওয়ার জন্য খুবই মজাদার একটা রেসিপি। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিব এক বাটি মিহি কুচি করে কাটা বাঁধাকপি এবং নিব পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচা ঝাল কুচি এবং ধনেপাতা কুচি। এবার দিব মেজারমেন্ট কাপের 2 কাপ বেসন আর 1/4 কাপ চালের গুঁড়া। এখানে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার দিব 1/4 চা চামচ বেকিং পাউডার। এবার আমি এর মধ্যে গুঁড়া কিছু উপকরণ ব্যবহার করব। প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিব 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরা গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1/4 চা চামচ লাল ঝালের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন আলতো হাতে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে মেখে নিচ্ছি। বাঁধাকপির ব্যাটারটা খুব ভালোভাবে নেড়ে মেশানোর পরে দেখুন বোঝা যাচ্ছে এটা একদম ঝরঝরা হয়েছে। এই পর্যায়ে আমি বাঁধাকপির ভেতরে একটু পানি ব্যবহার করব একটা ভালো বাইন্ডিংয়ের জন্য, যাতে এটা একটু আটা আটা হয়ে বাঁধাকপির পাকোড়াটা খুব ভালোভাবে তৈরি করা যায়। এবার পানির সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে যখন চটকে মাখানো হয়ে যাবে তখন দেখুন বাঁধাকপি যতটুকু ছিল তার তুলনায় অর্ধেক হয়ে গেছে। আর দেরি না করে বাঁধাকপির পাকোড়াটা ভাজতে শুরু করে দিতে হবে, যার জন্য চুলার মিডিয়াম আঁচে আমি একটা প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। চুলার মিডিয়াম আঁচে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পাকোড়াগুলো দিয়ে দিব। পাকোড়াগুলো আমি হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে একটু দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু বেশি গরম হয়ে যাবে তখন চুলার আঁচ লো টু মিডিয়ামে করে দিব। আমার পাকোড়াটার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার পাকোড়াগুলোকে আমি উল্টে দিব। খুব একটা বেশি কড়া করে এক পিঠ ভেজে ফেলা যাবে না, কারণ এটাকে 2-3 বার একটু উল্টে পাল্টে দিয়ে ভাজতে হবে ভালো করে। অবশ্যই লো মিডিয়াম আঁচে পাকোড়াগুলোকে ভাজবেন, তা না হলে উপরে রং ধরে যাবে কিন্তু ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। আর একবার আমি পাকোড়াটাকে উল্টে দেব। এভাবে 2-3 বার উল্টে পাল্টে আমি পাকোড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। লো আঁচে পাকোড়াগুলোকে ভাজতে কমপক্ষে 10 মিনিট সময় লাগতে পারে। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পাকোড়াগুলোকে আমি উঠিয়ে নেব। এবার পাকোড়াগুলোকে গরম গরম পরিবেশন করার পালা। বিকালের নাস্তা হিসেবে এই বাঁধাকপির পাকোড়াটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।